অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী অখণ্ড সংহিতা দ্বিতীয় খণ্ড হইতে। হরি কে? একজন প্রশ্ন করিলেন, হরির কি কোনো মূর্তি আছে? হরির পিতামাতার নাম কি কোনো শাস্ত্রে আছে? কশ্যপের পুত্র বিষ্ণু, বসুদেবের পুত্র কৃষ্ণ, শুদ্ধোদনের পুত্র বুদ্ধ, জগন্নাথ মিশ্রের পুত্র গৌরাঙ্গ। কিন্তু হরি কাহার পুত্র? আর কৃষ্ণ, বিষ্ণু প্রভৃতিকে হরি বা কেন বলা হয়? শ্রী শ্রী বামনি বলিলেন, হরি শব্দের মানে যিনি সব কিছু আহরণ করে নিজের ভিতরে রাখেন, যার ভিতরেই কোটি ব্রহ্মাণ্ডের সব কিছু, যার বাইরে কেউ নেই, কিছু নেই, কখনো ছিল না, কখনো থাকবে না। কৃষ্ণ, বিষ্ণু, শিব, দুর্গা, ব্রহ্মা, মহেশ্বর সব কিছু যার ভিতরে রয়েছে তিনিই হরি। তিনি সকলের পিতা, তার কেউ পিতা নেই। তিনি সকলেরই ধাতা, তার কেউ ধাতা নেই। এই জন্যেই হরিকে নিয়ে পুরাণকারেরাও কোনো জন্মকাহিনী বা কোনো লীলা কাহিনী ফাঁদেননি। তিনি কেবল যে সকলকে আহরণ করে নিজের ভিতর ধরে রেখেছেন তাই নয়, সকলের ভিতরেও তিনি অণুর অণু হয়ে বিরাজ করছেন। সকলকে আহরণ করে রেখেছেন বলে তিনি যেমন হরি, সবার ভিতরে তিনি আছেন বলে সবাই তেমন হরি। এই জন্য কৃষ্ণ হরি, বিষ্ণু হরি, তুমিও হরি, আমিও হরি। হরি স্থূলেরও স্থূল, সূক্ষ্মেরও সূক্ষ্ম। তিনি জড়েরও চৈতন্য, চৈতন্যরও প্রাণ। তাই সর্ববস্তুকেই হরি বলে চিন্তা তুমি করতে পারো, তাতে কোনো ভুল হয় না। দেবমানব, পশু পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষ সরীসৃপ, স্থাবর জঙ্গম সব কিছুকেই হরি বলে তুমি পূজা করতে পারো। সকলেরই পিতা হরি, অতএব সকলেই হরি। ব্রহ্মাণ্ড হরি, ব্রহ্মাও হরি, বিষ্ণুও হরি, মহেশ্বর হরি। হরি কোথায় নাই? শ্রী শ্রী বামনি বলিলেন, এই দৃষ্টিতে যদি বিচার করো, আর সেই বিচারে যদি অন্তরের সরলতা থাকে, তাহলে তোমার উপলব্ধি করতে কোনো কষ্ট হবে না যে কৃষ্ণ, যিশু, গৌরাঙ্গ, রামকৃষ্ণ এবং অপরাপর মহাত্মাগণ সকলেই কেন হরি বলে পূজা পেয়েছেন। হরিকে যে এক জায়গায় দেখেছে তার পক্ষে তাকে সব জায়গায় দেখা সম্ভব। হরিকে যে এক জায়গায় পেয়েছে তার পক্ষে তাকে সব জায়গায় পাওয়া সম্ভব। কিন্তু আমি যেখানে হরিকে দেখেছি, তোমাকেও সেখানেই হরিকে দেখতে হবে। এই যে জিদ, তা শুধু ভক্তিরই লক্ষণ নয়, অন্ধত্বেরও লক্ষণ। আমি যেখানে হরিকে দেখিনি, হরি সেখানে নেই, অত অসম্যক দর্শীর কথা। হরির লিঙ্গ নেই, জাতি নেই, বংশ নেই, জন্ম নেই, মৃত্যু নেই। কিন্তু সর্বলিঙ্গে, সর্বজাতিতে, সর্ববংশে, জনম মরণাদি জীবের সর্ব অবস্থায় একমাত্র তিনিই বিরাজমান।